চারপাশে ভরপুর পানি, এর মধ্যেই হঠাৎ নতুন চরের মতো ভেসে উঠল মাটি। সম্প্রতি এমন একটি বিস্ময়কর ঘটনার ভিডিও ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ভারতের হরিয়ানা রাজ্যে ঘটা এই ঘটনার ভিডিওতে দেখা যায় পানির মধ্যে থেকে হঠাৎ স্থলভাগ জেগে উঠেছে। যে ব্যক্তি এই ঘটনার ভিডিও করেছেন তিনি এমন দৃশ্য দেখে অবাক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ভিডিওতে ওই ব্যক্তিকে বলতে শোনা যায়, দেখুন জমি জেগে উঠেছে। मेरे भाई ये तो क्लियरी बात का देखियो बैठना के देखे बैठना के और बैठना के देखे এটি নতুন এক অভিজ্ঞতা। এ সময় পেছনে অন্যান্য মানুষজনের কথাও শুনতে পাওয়া যায়। তারা বলেন ওই এলাকায় বৃষ্টির পর এমন ঘটনা ঘটেছে, তবে ঠিক কোথায় এই ঘটনা ঘটেছে তা জানা যায়নি। পরে ফেসবুকে ওই ভিডিও শেয়ার করার পর তা ভাইরাল হয়ে যায়। অনেকেই এই ঘটনা নিজের মতো করে ব্যাখ্যা দেয়। অনেকের মতে টেকটনিক প্লেট নড়াচড়ার কারণেই এমনটা হয়েছে, তবে আরেকজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর মতে এটা টেকটনিক প্লেট নড়ার কারণে হয়নি, বরং মাটির নিচে জমে থাকা মিথেন গ্যাসের কারণে হয়েছে।